हे गाइज वेलकम बैक टू माई चैनल वेलकम बैक टू নিউ ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি, মানে আমরাও ঠিকঠাক আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ তোমাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক ওয়েলকাম। আর আজকে হচ্ছে 19 জানুয়ারি। তো এই দেখো আমি যে রুমটাও তোমাদের তো শেয়ার করিনি যে ওদিন রুমটা কেমন ছিল, কারণ হোটেলের বাইরেই ব্লগটাকে আমি এন্ড করে দিয়েছিলাম। তো রুমের এখন কন্ডিশন খারাপ আছে, যেহেতু আমরা বেরোচ্ছি, हो गए बाथरूमे और एखोनो घर गुछिए रेखेছিলাম কালকে লাগেজ ফ্যাগেজ সব গুছিয়ে রেখেছিলাম। দেখাই যা যা কেনাকাটি হয়েছিল সবই আমি রেখেছিলাম গুছিয়ে। আর এখন দেখো তো বিছানাটা একটু গুছিয়ে দেবো আর এগুলো সব ব্যাগে ঢুকে যাবে, এগুলো পরে নেবে আর কি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে আমরা যাচ্ছি সিকিমের সাইট সিইংয়ে। তো দেখো কানেরগুলো চুলে স্টাইলটা চেঞ্জ করে নিয়েছে, যেহেতু অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে জট লেগে যাচ্ছে, তো তার জন্য একটু দু সাইড করে একটু মানে মানে কী বলে এটাকে স্টেপ ওয়াইজ বেরুনি করেছিলাম যে জট লাগবে না, কিন্তু জিন্সের সাথে এভাবে ভালো লাগছিল না, তো তার জন্য আমি আবার চেঞ্জ করে নিলাম আর কানেরগুলো চেঞ্জ করেছি। सब जला पावर सप्लाई में बहुत दिक्कत हो, इसीलिए ट्रांसमीटर कहीं वो ब्लास्ट हो गया होगा, मुझे ऐसा ही लगा, क्योंकि 2-3 दिन से ऐसा हो रहा है। यहाँ पर भी लाइट आ रहा है जा रहा है, कहीं अब लोग पूरा हीटर ब्लोअर चलाते हैं ना, लोड हो जाता है। तो वो क्या बोलते हैं कहीं पे खाने के लिए रुकना तो हाँ ठीक है, वो नाश्ता वास्ता करेंगे ना। हाँ हाँ हाँ, रोटी वगैरह जहाँ पे मिलेगा। এখন আমরা যাচ্ছি টিফিন করতে, সকালে টিফিনও করা হয়নি, তো এখান থেকে টিফিন করব। চলো যাই। इसमें कर रहे थे केक का कर रहे थे, केक पे रख ले करिए। क्या बनेगा ऐसा भी काट के दे। आयो नहीं তো এখানে আমরা চা টিফিন খেয়ে নিয়েছি। আমি অ্যাকচুয়ালি টিফিন বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কারণ
বাইরের কিছু তেমন খাই না। তো কেক বিস্কিট আমি নিয়ে এসেছি আমার জন্য। সকালে টিফিন কেক বিস্কিটই খাই, আর সাথে চা গ্রিন টির প্যাকেটও নিয়ে এসেছি। তো ও গ্রিন টি খেয়েছে আর চিড়ে দিয়ে চা, ও খেতে খুব পছন্দ করে না আর আমিও খাই না, তো তার জন্য আর কি। তো এখন আবার বেরোবো সাইড সিনে। बता कैमरा पे क्या बता। है नाम क्या है? छोटेन स्तूपा यहाँ का सबसे अच्छा स्तूपा है और यहाँ पर आपको जो भी विश मांगेंगे पूरा होगा। अच्छा, एक गाड़ी तो ऊपर जाता है। नहीं, लोकल लोगों के लिए सिर्फ देते हैं। उसके गाड़ी तो लोकल जो पूजा करने आते हैं ना, अच्छा तो और ये मॉन्क्स लोग को ये काम वो भी वहाँ उतार के वापस। ठंड में ना कपड़ा पहन के वो हम ये गए थे, वो वहाँ पे है ना गया में बुद्ध गया, वो वहाँ गए थे। এটা বলা হয় যে এটার মধ্যে এমন করে ঘোরালে নাকি যে উইশ থাকে মনের মধ্যে ওটা ফুলফিল হয়। দেখা যাক ওর হয় কি না। আর দেখো জায়গাটা কত সুন্দর, আর উইশ করতে করতে ওর ফোনও চলে এসেছে। পুরা এতটুকু ঘুরাই আইতে। ঘুরো। এই জায়গায় আর এটা হচ্ছে মন্দিরটা, কি সুন্দর দেখতে। तुम्हें फिर आएगा।
কেমনে দিদি আসো কোন ঘাটে দাও এটা কি রে আমাদের যে তো দেখো এটার মধ্যে ওরা ক্যান্ডেল জ্বালায় আর কি, মানে ওরাই হয়তো জ্বালায়, ভিতরে মানে নর্মাল মানুষদের ঢুকতে দেয় না। তো এটা দরজা দিয়ে বন্ধ করা, কি সুন্দর লাগছে দেখো।
তো এখন যাচ্ছি আমরা মিউজিয়ামে। তো চলো রাস্তাটা, তো মিউজিয়ামটার নাম ও বলবে, বলো। নামগ্যাল ইনস্টিটিউট অফ টিবেটোলজি। আচ্ছা, তো চলো যাওয়া যাক। সিঁড়ি আপ ডাউন করতে করতে আমরা দুজন হাঁপিয়ে গেছি। দেখো এটা কি সুন্দর করে সাজিয়েছে ওরা, টিফিন হাউস। আর এটা একটা শপ আর কি। তো 25 টাকা করে দুটো পাস, ভিতরে পাস কাটতে লাগবে। তো নেক্সট টাইম যারাই আসবে এই ব্লগ দেখার পর আমরা এখানে যাব, নামগ্যাল ইনস্টিটিউট অফ টিবেটোলজি। তো এখানে 25 টাকা করে গেটে পাস কাটতে লাগবে। নামগ্যাল ইনস্টিটিউট অফ টিবেটোলজি। এইখানে এটা হচ্ছে নামগ্যালের ইতিহাস, যে এইখানে নামগ্যালরা সময়ে সময়ে কিভাবে তাদের কৃতিত্ব রেখেছে। আপনারা যারাই দেখছেন এই ব্লগটা, এই ব্লগে আপনি পেয়ে যাবেন নামগ্যাল ইনস্টিটিউট অফ টিবেটোলজি তে আসলে এই জিনিসটাকে একবার পড়ে নেবেন। মোবাইলগুলো সব সাইলেন্ট, মাউনি সাইলেন্ট করতে হবে, মোবাইল সাইলেন্ট বা ইয়ে করো। এই রাজা, মোবাইল সব সাইলেন্ট করো। এই রাজা, সব সাইলেন্ট করে দাও। জুতো রাখতে হবে, তো জুতো রেখে আমরা ভিতরে যাচ্ছি। এইখানে জুতো পরে ভেতরে গেলে আর মোবাইল ফোনে দিয়ে ফটোগ্রাফি ভিডিও কিছু করা যাবে না, আর সাইলেন্স মেনটেন করতে হবে। এখানে লেখা আছে পুরো। তো এইবার জুতোগুলো খুলতে হবে। তো এখানে কি ভেতরের জিনিসগুলো আমি দেখাতে পারবো না, তো তার জন্য সরি। ঠিক আছে, ভিতরে তো ক্যামেরা করতে দেয়নি, আমাদের দাদাভাই বলেই দিয়েছে, তো আনফর্চুনেটলি দেখাতে পারিনি। ভীষণ সুন্দর ছিল। তো মিউজিয়াম মানে ওরা সব কিছু যে যে জিনিসের মানে সামনের সাইডে আর কি ওরা সব কিছু লিখে দিয়েছিল। মিউজিয়াম তোমরা দেখেছো, অন্য মিউজিয়াম হলো দেখেছো মানে কীরকম থাকে। তো এটা নতুন হয়েছে আর কি, এর আগে ছিল না। আমরা এর আগে যখন এসেছিলাম একবার, মানে ওর সাথে না, আমি এসেছিলাম আমার মা বাবার সাথে, ও এসেছিল ওর বন্ধুর সাথে, তখন হয়নি আর কি। এটা পরেই নতুন হয়েছে। তো এখন আবার যাবো এখানে। তো এখানে আমরা ওয়াটারফল দেখতে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখো Banjhakri Falls and Energy Park। আর প্রচণ্ড ঠান্ডা গাইস, প্রচণ্ড ঠান্ডা। যেহেতু ওয়াটারফলস আছে এখানে, আরও বেশি ঠান্ডা লাগছে। আর ও কাটছে এখানে টিকিট।
ভেতরে অনেক সুন্দর, মানে সেটটা দেখো। দেখেছো কি আওয়াজ করছে, ওয়াটারফলসের কি সাউন্ড দেখো। চলো এটা এমনি নয়, তুমি কইয়া দিতিব। তো এটা হচ্ছে বনঝাকরি ফলস এট গ্যাংটক। তো আমাদের সাথে যে গাড়ি নিয়ে আমরা বেরিয়েছি, ওই গাড়ি ড্রাইভারের সাথে কথা হয়েছে আমরা 10 পয়েন্ট সাইট সিন করবো। তো এটা হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড পয়েন্ট। তো মোটামুটি 2000 টাকা নেবে গাড়ি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট। তো চলো ভিতরে যাই। তো এইখানে ঢুকতে 50 টাকার একটা পাস কাটতে লাগবে। তো আমরা দুজন, তো 25 টাকা করে, দুটো 50 টাকা। আপনারা যারা আসবেন বনঝাকরি ওয়াটারফল সেটা জেনে নেবেন যে 25 টাকা করে দুটো পার টিকিট ঢুকতে গেলে। কত সুন্দর লাগছে না জায়গাটা, দেখো কত সুন্দর পুরো হবে। দেখো ওয়াটারফলস কি সুন্দর লাগছে, দেখো আমার জাস্ট কি বলবো, স্পিচলেস হয়ে গেছি। দেখো আর এই জায়গাতে কিছু দোকান আছে, খাবার দোকান, কিছু জিনিস কেনাকাটির দোকান, ওগুলোর ভিতরে পরে আসছি, আগে চলো করে যাই। চলো অনেক ঠান্ডা, অনেক। इसको बोलिए यार बना देगा।
नहीं अंदर दुकान देखो 아로한테 아로 보러가도 가 있어. বোটিং করা যায় নাকি? ওপর থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে। দেখো waterfallটা। अहिले जोड्न चिन्छ ভিডিওতে না কতটুকু ক্যাপচার হচ্ছে বা কতটুকু তোমরা দেখতে পাচ্ছ আমি বলতে পারবো না, বাট সামনাসামনি এত সুন্দর এত সুন্দর। অনেক সুন্দর একটা জায়গা ওয়াটারফলসটা, এটা কি বলবো সামনাসামনি আর অনেক সুন্দর। ওপরে আরও আছে, দেখো জায়গাটার মধ্যেও যাব আমরা, তারপর এটাতেও যাবো। দেখো যাচ্ছে অলরেডি অন্য টুরিস্ট যারা আছে ওরা যাচ্ছে, আর এর পেছনেও আছে পার্ক আছে, দেখো বাচ্চারা পার্কে বসে আছে। নিচে এসে বসে গেছি, আর দেখো সবাই কত ওইখানে গিয়ে ফটো তুলছে, কি সুন্দর লাগছে দেখো। আরো
ওইখানে বসে ফটোগ্রাফি করছিলাম। কত উপরে গিয়ে ভিডিও করছে আর ও ভয়ে আসছে না। এখন আমি উপরে উঠে যাচ্ছি। ও অ্যাকচুয়ালি জলকে খুব ভয় পায়, তো আসছে না। আমাকেও আসতে ছিল না, আমি জোর করে এসেছি। আমি বলছি কিচ্ছু হবে না, কারণ আমার একটা ডর ভয় কম। আমি এত ডরাই না, ঠিক আছে, কি হবে। মানে দাদা ভাই এখানে ফটোশ্যুট করছে। इधर हट जाओ। उधर उधर बस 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 इधर हम लोग तो इधर हम लोग तो फोन ना नामो जाओ इधर आओ ना, जाओ अच्छा जाओ इधर বাইরে তো দেখো আমরা একদম ওয়াটারফলের সামনে চলে এসেছি। দেখো ও আসবে না বলছিল, আমি ওকে কনভিন্স করেছি কিছু হবে না। কি সুন্দর লাগছে, ওয়াও। তো এটা হচ্ছে একটা ওভারঅল ভিউ। একদম আর ওই দিকেরটা হচ্ছে একটা বার। এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি আর কি। এরপর 3rd নম্বর পয়েন্টে যাব। তো চলো বেরিয়ে যাচ্ছি, এখন যাওয়া যাক। 33,000 না, ঠিক আছে তো এটা একটা দোকান আছে এখানে।